একসময় পাহাড় আর সবুজের মাঝে ঘেরা এক অদ্ভুত ছোট্ট শহরে বাস করত সৌরভ নামে এক ছেলে আর জান্নাত নামে এক মেয়ে। সৌরভ মিউজিকের প্রতি তার অনুরাগের জন্য পরিচিত ছিলেন। শহরের চত্বরে পুরানো ওক গাছের নিচে তার গিটার বাজিয়ে ঘণ্টার পর ঘণ্টা কাটিয়ে দিতেন। অন্যদিকে জান্নাতের পেইন্টিংয়ের প্রতি ভালোবাসা ছিল তার সূক্ষ্ম ব্রাশ স্ট্রোক দিয়ে প্রকৃতির সৌন্দর্যকে ধারণ করা। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে তাদের পথ অতিক্রম করে যখন জান্নাত সৌরভকে পার্কে তার গিটার বাজাতে গিয়ে হোঁচট খায়। সুরে আকৃষ্ট হয়ে তিনি তার কাছে গিয়েছিলেন এবং তারা শিল্পের প্রতি তাদের ভাগ করা ভালোবাসা সম্পর্কে একটি কথোপকথন শুরু করেছিলেন। সেই মুহূর্ত থেকে তারা অবিচ্ছেদ্য হয়ে ওঠে। দিনগুলি সপ্তাহে এবং সপ্তাহগুলি মাসে পরিণত হওয়ার সাথে সাথে তাদের বন্ধন আরও মজবুত হতে থাকে। তারা শহরের অন্বেষণে লুকানো রত্ন এবং গোপন স্থানগুলি আবিষ্কার করতে তাদের সময় ব্যয় করেছিল। জান্নাত আঁকার সময় সৌরভ তার গিটার বাজাতেন, শিল্প ও সঙ্গীতের একটি সিম্ফনি তৈরি করতেন যা রাস্তায় প্রতিধ্বনিত হয়। কিন্তু গ্রীষ্ম সরতে বিবর্ণ হয়ে যাওয়ায় সৌরভ মনে মনে একটা আকাঙ্ক্ষা অনুভব করতে লাগলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে জান্নাতের প্রতি তার অনুভূতি বন্ধুত্বের চেয়ে গভীর কিছুতে প্রস্ফুটিত হয়েছে। কাঁপতে থাকা হাত এবং নার্ভাস চিত্তে সে তার প্রেমের কথা স্বীকার করল। ঝিকিমিকি নক্ষত্রের নিচে একটি খাস্তা শরতের সন্ধ্যা। তার আনন্দের জন্য জান্নাত স্বীকার করেছে যে সেও একই রকম অনুভব করেছিল। তাদের চোখে আনন্দের অশ্রু নিয়ে তারা একটি কোমল চুম্বন ভাগ করে নেয়, চাঁদের আকাশের নিচে তাদের ভালোবাসাকে সিল করে। সেই দিন থেকে সৌরভ এবং জান্নাত শুধু প্রেমিক নয়, আত্মার সঙ্গী হয়ে ওঠে। তাদের প্রেমের গল্প দুটি হৃদয়কে নিখুঁত সুরে একত্রিত করার জন্য শিল্প ও সঙ্গীতের শক্তির প্রমাণ ছিল। এবং যখন তারা জীবনের ঋতুগুলির মধ্যে হাতে হাত রেখে চলেছিল, তারা জানত যে তাদের ভালোবাসা অনন্তকাল ধরে থাকবে।